আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি ম্যাজিক অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এটির মধ্যে আপনি কি পাবেন না, আপনার পছন্দের যে কোনো রিংটোন আপনি এই অ্যাপ্লিকেশনের মধ্যে পেয়ে যাবেন। সাধারণত আমরা যদি কোনো রিংটোন খুঁজতে যাই তাহলে আমরা লক্ষ কোটি রিংটোনসের মধ্যে আমাদের কোনো একটি রিংটোনস পছন্দ হয়, তাও বন্ধুরা অনেক কষ্ট করে খুঁজে আমাদেরকে বের করতে হয়। কিন্তু বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন আপনাদেরকে সব কিছুই দেবে, কারণ এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাদের যে কলের বাটন থাকে, কল আসলে সেই বাটনগুলোকেও চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনাদের ফোনের মধ্যে কল আসলে কল স্ক্রিনটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন, এবং আপনাদের ফোনের মধ্যে আপনি এমন এমন কিছু রিংটোন লাগাতে পারবেন যে রিংটোনটি লাগানোর পর এবং আপনার ফোনে যদি কল আসে তাহলে বন্ধুরা যে কেউ শুনলে অবাক হয়ে যাবে, আপনার কাছে আসবে যে বলবে যে কি ভাই, আমার ফোনের মধ্যে তো এই ধরনের রিংটোন নাই, তোর ফোনের মধ্যে এই রিংটোনগুলো কোথা থেকে ডাউনলোড করলি, কিভাবে সেট করলি। হ্যাঁ বন্ধুরা, সব মানুষরা অবাক হয়ে যাবে, সব মানুষরা চমকে যাবে। আর বন্ধুরা, আমি এই অ্যাপ্লিকেশনটার কোনো রকমের প্রমোশন করতেছি না। এই অ্যাপ্লিকেশনটি আমি নিজে ব্যবহার করি, আমার অনেক বেশি ভালো লাগে। এখানে আমার যখন মন চায় আমি রিংটোন চেঞ্জ করতে পারি, এক এক দিন এক একটা রিংটোন আমি ব্যবহার করতে পারি, আমার ফোনের ওয়েলপেপার চেঞ্জ করতে পারি, আমার ফোনের এই যে ফোন কলের বাটনগুলো চেঞ্জ করতে পারি, কল আসলে বন্ধুরা কল স্ক্রিনটাকে আমি চেঞ্জ করতে পারি। অনেকটাই মজা দেয় এই অ্যাপ্লিকেশনটি। তো আমি আজকে আপনাদেরকে এই ম্যাজিক অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো। তো কথা বাড়াবো না বেশি, চলুন ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রথমত আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বেল আইকন, এই বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে দেবেন এবং ওকেতে প্রেস করে দেবেন। যারা লাইক করেন না, এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এটাতে ক্লিক করে আপনারা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে এসে আপনারা আপনাদের মতামত শেয়ার করে দেবেন। এখানে আপনারা নাইস, থ্যাংক ইউ লিখে আপনারা কমেন্ট করে দেবেন। তো আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জাস্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এটির জন্য অবশ্যই আপনারা আপনাদের ফোনের মধ্যে নেট কানেকশন রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি পিক, এখানে প্রত্যেক দিন একটি একটি করে রিংটোন এখানে আপডেট করা হয়। প্রত্যেক দিন এক একটি রিংটোন এখানে লঞ্চ করা হয় টিকটকের। তারপর বিভিন্ন রকমের ক্যাটাগরি রিংটোন আপনি এই জায়গাতে পেয়ে যাবেন, যেটি আপনি এই বাটনে ক্লিক করে শুনে নিতে পারবেন। এখন আপনারা নিচের দিকে চলে যান, এখনও দেখুন টপ সং ইংলিশ। এখানে যদি আপনারা নিচের দিকে যান তাহলে এখানে পাবেন মোস্ট ডাউনলোড। বন্ধুরা, সবচাইতে মানুষরা কোন রিংটোনগুলো বেশি ডাউনলোড করেছে সেটি আপনি দেখতে পাবেন। টিকটক ট্রেন্ড, টিকটকের মধ্যে এখন যে রিংটোনগুলি অনেক বেশি ট্রেন্ড হচ্ছে সেগুলা থেকে বন্ধুরা এখানে রিংটোন তৈরি করে এখানে দেওয়া হয়। আইফোনের রিংটোন, আপনি যদি আইফোন লাভার হন আইফোনের রিংটোন এখান থেকে ব্যবহার করতে পারেন চাইলে আপনার সস্তা ফোনে। এখানে কন্ট্যাক্ট, তারপর এখানে নোটিফিকেশনের জন্য পপ, এখানে ডাইনামিক। ওল্ড ফোন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখানে ওল্ড ফোনের রিংটোনগুলো যদি ব্যবহার করতে চান, আগের জমানাতে যে ফোনগুলো হতো তো সেই ফোনগুলো রিংটোন পাবেন। এখানে আপনারা অ্যালার্ম রিংটোন পাবেন, বেল, এখানে দেখতে পাচ্ছেন সামার, এখানে ফান, পপ, গেম, অনেক ধরনের বন্ধুরা এখানে রিংটোন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বেসিক্যালি বন্ধুরা ক্যাটাগরি, কিন্তু আপনাদেরকে আমি এগুলো দেখাবো না। এগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যেন এখান থেকে আপনারা রিংটোন পছন্দ করতে পারেন। আপনাদেরকে রিংটোন সেট করার জন্য যেতে হবে এখানে মোস্ট ডাউনলোডেড, মানুষরা যে রিংটোনগুলি অনেক বেশি পছন্দ করতেছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখন বন্ধুরা এইখানে অনেকগুলো রিংটোন আপনারা পেয়ে যাবেন, কিন্তু এখানে আমি আপনাদেরকে জাস্ট দুইটা রিংটোনের কথা বলবো। মোস্ট ডাউনলোডের মধ্যে এখানে 39টা রিংটোনস আছে। এখন আমরা নিচের দিকে গেলে এখানে আমরা একটি রিংটোন পাবো, আইফোন রিংটোন ফিউচার বেস। এই রিংটোনটি আপনারা আপনাদের ফোনের মধ্যে লাগাতে পারেন, অনেক সুন্দর এবং অনেক ভালো রিমিক্সের একটি রিংটোন, এটি আপনারা ফোনের মধ্যে লাগাতে পারেন। এখানে একটি নিচের দিকে সবচেয়ে দারুণ একটি রিংটোন যেটি আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক মানুষরা এই রিংটোনটি পছন্দ করেছে। আমরা এখানে নিচের দিকে যাব। এখানে বন্ধুরা রিংটোনটি আপনি একটু উপরে নিচে করলে পেয়ে যাবেন ও না না না, এই রিংটোনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি যদি আপনি আপনার ফোনের মধ্যে একবার সেট করে দেন না, তাহলে বন্ধুরা মানুষটা শুনলে অবাক হয়ে যাবে। এখন আপনারা হয়তো আপনাকে প্রশ্ন করবেন যে ভাই আপনি রিংটোন শুনেই কেন দেখাচ্ছেন না? কারণ বন্ধুরা এখানে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছি, সেখানে বন্ধুরা কপিরাইট চলে আসছিল। আমি আপনাদেরকে একটা রিংটোন অ্যাপ দেখিয়েছিলাম, কপিরাইট চলে আসছিল, সেজন্য আমি আপনাদেরকে রিংটোন শোনাতে পারবো না, ইউটিউব আমার ভিডিওটি ডিলিট করে দেবে। তো এখানে ও না না না, এই রিংটোনটি আপনারা ফোনের মধ্যে ব্যবহার করুন। আশা করি আপনাদের এই রিংটোনগুলি অনেকটাই বেশি পছন্দ হবে। মনে করুন আমরা এই রিংটোনটা আমরা সেট করব, তাহলে আমরা কি করব, এই রিংটোনের উপরে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ফোন, আমরা চাইলে অ্যালার্মে, আমরা চাইলে নোটিফিকেশনে, কন্ট্যাক্টে আমরা চাইলে লাগাতে পারি। তো আমরা কি করব, এখানে আমাদের ফোনে লাগাবো, কল আসলে যেন এই রিংটোনটি বাজে সেজন্য আমরা কি করব, এই কলার আইকনে ক্লিক করব। এখানে একটি অ্যাড আমরা দেখব, তো ওয়াচ অ্যাড করলাম।
হোয়াট এখানে দেখতে পাচ্ছেন এখানে 5 সেকেন্ডের একটি অ্যাডভার্টাইজমেন্ট, তো এটি আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পারমিশন চাইবে। তো আপনারা চাইলে পারমিশন নাও দিতে পারেন, গ্যালারিতে এটি চলে যাবে, আপনাদের ফোনের যে মেমোরি আছে সেখানে চলে যাবে, সেখান থেকেও চাইলে আপনি রিংটোনটাকে সেট করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন রিংটোনটি সেট হয়ে গেল। এখন আপনারা ওকেতে প্রেস করে দিন। তো এইভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে রিংটোন সেট করে নিতে পারবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েলপেপার, আপনারা ওয়েলপেপারে ক্লিক করুন। এখানে বন্ধুরা এমন কিছু ওয়েলপেপার আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকে বলেন না যে আমি এই ওয়েলপেপারগুলো কোথা থেকে ব্যবহার করি, আমার স্ক্রিনের মধ্যে আমি এক একদিন এক একটা ওয়েলপেপার ব্যবহার করি, এগুলো কোথা থেকে? আসলে বন্ধুরা এই অ্যাপ্লিকেশন থেকে আমি ব্যবহার করি। এখানে ওয়েলপেপার আপনি পেয়ে যাবেন, অনেক দারুণ দারুণ ওয়েলপেপার আপনি পেয়ে যাবেন এখানে, যে ওয়েলপেপারগুলো আপনাদের অনেকটাই বেশি পছন্দ হবে। যেমন ধরুন আমি এই ওয়েলপেপারটাকে আমি ডাউনলোড করব, তাহলে এখানে ক্লিক করব, যদি অ্যাড আসে এগুলাকে আমরা ক্যান্সেল করব, ক্যান্সেল করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে এই ওয়েলপেপারটি চলে আসলো, এখানে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে যাবে এবং এটি চাইলে আপনারা সেটও করতে পারেন। যেমন ধরুন আমি এখানে ওয়েলপেপারে করলাম, এটি আপনাদের গ্যালারিতে চলে যাবে ডাউনলোড হয়ে, লক স্ক্রিন, হোম স্ক্রিন, যেটি এটি আমি হোম স্ক্রিনে লাগালাম, তাহলে এটি দেখবেন যে কি হোম স্ক্রিনে এটি সেট হয়ে যাবে। ওকে বাটনে প্রেস করলাম, দেখুন আমার ফোনের মধ্যে এখানে হোম স্ক্রিনে এই ওয়েলপেপারটি সেট হয়ে গেছে। এখন আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে কলের বাটনগুলো চেঞ্জ করতে চান, যেগুলো দিয়ে আপনারা কল কাটবেন, রিসিভ করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন কল স্ক্রিন থিম, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা অনেকগুলো কল স্ক্রিন থিম পেয়ে যাবেন, যেগুলো চাইলে আপনারা আপনাদের ফোনের মধ্যে ইউজ করতে পারেন। তো যখন থিমের উপর আপনারা ক্লিক করবেন থিমটি এরকম আসবে। এখন আপনারা সেট অ্যাজ কল স্ক্রিন করে দিলে বন্ধুরা এটি আপনাদের ফোনের কল স্ক্রিনে সেট হয়ে যাবে। যখন এই ফোনের মধ্যে কল আসবে আপনাদের ফোনের মধ্যে এরকম একটি কল স্ক্রিন দেখাবে। দেখতে বন্ধুরা অনেকটাই গুড লুকিং, অনেকটাই সুন্দর দেখায় এবং বন্ধুরা মানুষরা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবে। এই রিংটোনটি অ্যাপ্লিকেশনটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, আপনারা এখানে লিখবেন রিংটোন ওয়েল, তাহলে আপনারা এখানে এই রিংটোন অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দেখুন এই রিংটোন অ্যাপ্লিকেশনটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, রিংটোন সং রিং ওয়েল। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি 10 মিলিয়ন ডাউনলোড আছে, অনেক ভালো রেটিং। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।